হাই বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি লেজার রয়েছে। আর এই লেজারের সম্বন্ধে আপনাদের পরিচয় করে দেওয়ার কিচ্ছু নেই, কারণ আপনারা এটা সবাই চেনেন। তা আজকের বিষয়টি হবে এই লেজারের উপরেই। আমরা ছোটবেলায় অনেক বইতেই দেখেছি যে এই লেজার লাইটের মধ্যে দিয়ে যদি কোনো কিছু পাস হয়, লাইটটি যদি কোথাও বাধা পায়, তখন একটি সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম বেজে ওঠে। তা আজকের ভিডিওতে আমি সেই সিকিউরিটি অ্যালার্ম সিস্টেমটি বানানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগে আমরা দেখে নেব এই সিকিউরিটি অ্যালার্ম সিস্টেমটি কিভাবে কাজ করছে, পরে আমরা এই সিকিউরিটি অ্যালার্ম সিস্টেমটি বানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যায়। তো বন্ধুরা, আমার লেজার সিস্টেমটি রেডি হয়ে গেছে। আমি এখানে একটি লেজার সেট করেছি, আর এখানে আমার সিস্টেমটা অন রয়েছে। লেজার এর মধ্যে দিয়ে যদি কোনো কিছু পাস হয় তাহলে আমার সিস্টেমটি বেজে উঠবে। তো চলুন দেখি সিস্টেমটি কিভাবে কাজ করছে। দেখুন ফ্রেন্ডস, এই সিস্টেমের মধ্যে যদি কোনো বাধার সৃষ্টি হয় তাহলেই এই লেজার সিস্টেমটি কাজ করবে। এর ডিস্টেন্সটা আপনি যতদূর খুশি বাড়াতে পারবেন আর ক্লোজও করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই লেজার সিকিউরিটি সিস্টেমটি বানানোর জন্য আমাদের যে যে জিনিসগুলো দরকার পড়বে সেগুলো হলো একটি 9 ভোল্ট ব্যাটারি, একটি ব্যাটারি ক্যাপ, একটি অন অফ সুইচ, একটা 1000 ক্যাপাসিটার, একটি 9 ভোল্ট বাজার, একটি ট্রানজিস্টারের নাম্বার হলো 2N3906, একটি LDR, একটা 27K রেজিস্টার। তো চলুন আমরা কিভাবে এটাকে সেট করব সেটাই দেখে নিই। লেজার অ্যালার্ম সিস্টেমটি দরজায় সেট করা হয়েছে। এবার দেখে নেব এটি দরজায় ঠিকমতো কাজ করছে কিনা। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পেলেন এই লেজার অ্যালার্ম সিস্টেমটি দরজা খোলার সাথে সাথেই বেজে উঠছে। আর দরজাটি যতক্ষণ পর্যন্ত বন্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সিগন্যালটি কিন্তু কন্টিনিউ বাজছে। তাহলে এই সিস্টেমটি আমাদের দরজায় কাজ করছে।